উপচে পড়া ভিড় হাসপাতালে, শয্যা সংকট হওয়ায় অনেকের স্থান হয়েছে মেঝেতে। কখনো তীব্র গরম, কখনো বৃষ্টি। আবহাওয়ার তারতম্যের কারণে বাগেরহাটে বাড়ছে জ্বর, কাশি, নিউমোনিয়া সহ নানা রোগের আক্রান্তের সংখ্যা। এতে সরকারি হাসপাতালগুলোতে রোগীদের চাপ বেড়েছে। বিশেষ করে জেলা হাসপাতালে অতিরিক্ত চাপে দেখা দিয়েছে শয্যা সংকট। তবে রোগী ও স্বজনদের অভিযোগ, শয্যার পাশাপাশি রয়েছে চিকিৎসক সংকটও। আমি ডাক্তার দেখাতে চাইছি, প্রেশার, গ্যাস, এই ডাক্তার দেখায় আমি যেগুলো ঔষধ আমাকে দিয়েছে সবগুলো আমি পাইছি। মেডিসিন ওয়ার্ডে যে রোগী থাকার কথা তার থেকে 4 গুণ রোগী বেশি, এবং যে জনবল থাকার কথা তা নাই, যার কারণে আমরা রোগীর সেবা দিতে খুবই হিমশিম খেয়ে যাচ্ছি। এদিকে স্বল্প জনবলে অতিরিক্ত রোগী চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন দায়িত্বরতরা। তবে সবাইকে আরও সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। অতিরিক্ত গরমের কারণে আমাদের রোগী এত পরিমাণ যে আমরা কোয়ালিটিফুল সেবা দিতে হিমশিম খাচ্ছি। বিগত কয়েক মাসের থেকে এখন যে রোগীর সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে আছে। আমাদের ওয়ার্ডেও নার্সদের সংখ্যাও আমাদের প্রয়োজনের তুলনায় অপ্রতুল। আর গতানুগতিকভাবে এখন সব ডিপার্টমেন্টেই রোগী বাড়ছে, কিন্তু সব ডিপার্টমেন্টেই কয়েক বছর দেখা যাচ্ছে যে এক বছর আগে যে পরিমাণ ডাক্তার ছিল এখন কিন্তু সেই পরিমাণ ডাক্তার নেই। হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য মতে 250 শয্যার বাগেরহাট জেলা হাসপাতালের 2 বিভাগ মিলিয়ে অন্তত 1400 রোগী স্বাস্থ্যসেবা নেন। সময় সংবাদ, বাগেরহাট।